হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা আপনারা সবাই, আমি কেন আপনারা কেন সবাই RGB লাইট খুব পছন্দ করে, ঠিক আছে। কোথায় যে মনিটরে RGB লাইট লাগালে মানে খুব দেখতে ভালো লাগে। কিন্তু বন্ধুরা আপনারা যদি মাউস এবং কিবোর্ড কিনতে যান, সেখানে দেখতে পাবেন প্রচুর RGB লাইটিংয়ের সাথে সাথে পাবেন। খুব কম দামিও আছে, বেশি দামি। কিন্তু বন্ধুরা আমরা সবাই বুঝতে পারেন যে কোন জিনিসটা নেব, কমা দামের নেব না বেশিটা নেব। তো বন্ধুরা অনলাইনে এই সেম টু সেম ব্যাপার। এখানে এত রেটের ডিফারেন্স বা কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা বুঝতে পারছি না কোন জিনিসটা নেব। কিন্তু বন্ধুরা আজকে আপনাদের অল্প খরচের মধ্যে খুব একটা ভালো মাউস এবং কিবোর্ডের প্যাকেজ নিয়ে এসেছি। তো আনবক্সিং করে দেখাবো যে এর ভেতরে কী কী পাওয়া যায় এবং এর যে কত সুন্দর পারফরমেন্সও আপনারা দেখাবো। কিন্তু বন্ধুরা তার আগে আপনাদের কী করতে হবেন, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইব করলে আপনারা কী হবেন, নতুন বিনামূল্যে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো কেন বিনামূল্যে পেতে দেন, তো তারা লাল সাবস্ক্রাইবটা করে দেন। তো চলো বন্ধুরা এবার আমরা এই জিনিসটাকে দেখতে পাচ্ছেন আনবক্সিং করে দেয়, ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই জিনিসটা কম্বো আছে। কম্বো কিট আনবক্সিং করব। তো চলো বন্ধুরা আর দেরি না করে আপনাদের টাইম লাইন লস করে চলো এবার শুরু করা যাক। বন্ধুগণ এবার দেখুন এটা এরকম আছে, ঠিক আছে। এখানটায় অ্যাভেঞ্জার একটা বড় করে দেওয়া আছে, আর এখানে লেখা আছে গেমিং অ্যাভেঞ্জার। এটা কম্বো কিট দেওয়া আছে এবং মাউস এবং কিবোর্ড এখানে ছবিটা দেওয়া আছে, বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে আমরা একটু দেখাচ্ছি এখানটায় কী করা আছে। এখানটা ট্যাগ গেমার মানে ট্যাগ এখানে দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে ট্যাগ গেমারের একটা লোগো করা আছে, ঠিক আছে। ওকে, তো এবার আমরা খুলবো, ঠিক আছে। খোলার আগে তো এখানটা আমরা এখান থেকে এখানে টানতে হবে, ঠিক আছে। এখান থেকে টানলাম, টানার পর এখানটাকে খুলে নিলাম, ঠিক আছে। এখান থেকে খুলে নিলাম। ওকে, প্রথম আসে আমাদের কিবোর্ডটাকে উল্টে করে রাখা আছে, ঠিক আছে। কিবোর্ডটাকে আছে, প্রথম কিবোর্ডটাকে সাইড করে দিই, ঠিক আছে। প্রথম তারপরে আছে এটা মাউস এবং কিবোর্ডের কম্বো, ঠিক আছে। এই যে আমাদের মাউসটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ হাতে দিতে টিপা হয়ে যাচ্ছে, এটা সাইড রাখলাম। ওকে, তারপরে আমি মাউসটাকে বের করে দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা সবার প্রথম আমি লোগোকে দেখাচ্ছি, লোগোটা কীরকম। বন্ধুরা এই লোগোটা দেখতে পাচ্ছেন ট্যাগ গেমার, ঠিক আছে। লোগোটা এত সুন্দর বন্ধুরা আমি বলতে পারবো না। এটা আমি RGB লাইটও দেখাবো এর সাথে কীরকম। আর বন্ধুরা দেখুন এর যে কেবিলটা দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা কেবিল দেওয়া আছে, মানে সাধারণ মাউসে এরকম এত সুন্দর কেবিল আপনারা পাবেন না, ঠিক আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মানে গোল মতো দিয়েছে, এর মানে আমি জানি না এটার কি মানে, ঠিক আছে। তো গোল মতো দেওয়া আছে। তারপরে বন্ধুরা মাউসের পিছনে কি দেওয়া আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছ মাউসের পিছনে কি লেখা আছে, আর এখানে তো লাল লাইটের মতো কি দেওয়া আছে। তো তারপরে সামনে দেখবো, ঠিক আছে। সামনে দেখার আগে বন্ধু এখানে দেখতে পাচ্ছ এখানে একটা সুইচ আছে, মানে ছোট সুইচ আছে। এটা সুইচের উপরে কোনো কিছু নেই, সাদা একটা সুইচ আছে। ওকে, তারপরে বন্ধুরা এটাকে আগাবো আর পিছাবার জন্য এটা একটা মানে যেটা আগানো পিছানোর জন্য একটা ঘূর্ণয়মান বল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, ঠিক আছে। এর মানে এত স্মুথ বলতে পারবো না, মানে অন্য মাউসের থেকে এর যে এক্সপিরিয়েন্স খুব সুন্দর হবে, ঠিক আছে। ওকে, তারপরে বন্ধুরা একটু এদিক ঘোরালে দেখতে পাচ্ছেন দুটো সুইচ আছে, একটা আগে এবং একটা পিছনে, ঠিক আছে। আর এখানে RGB লাইটের জন্য একটা মানে সাদা কভার করা আছে, ঠিক আছে। আর বন্ধুরা এখানটায় ভিতরে দেখতে পাচ্ছ RGB দেখতে পাওয়ার জন্য খুব সুন্দর করা আছে। আর বন্ধুরা এখানে দেখুন এরকম একটা সাধারণ আমরা সবাই জানি মাউস কীরকম ইউজ করতে হয়। এখানে হালকা পেজ দিলে আমাদের ক্লিক হয়ে যাবে, ঠিক আছে। হালকা মানে খুব হালকা, আমি দেখা যায় একটু হালকা এরকম পেজ দিলেই মানে এটা টিপা হয়ে যাবে। মানে এত সুন্দর এক্সপিরিয়েন্স আপনারা মানে না এটা কিনলে আপনারা ইউজ করতে পারবেন না। আমি আমাদের ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর মাউসের উপরে আর কোনো কিছু নেই, খুব সুন্দর একটা মাউসও দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের কি বলেন কিবোর্ডের কথা, ঠিক আছে। তো এটাকে আমি RGB করে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এবার আমরা মাউসটাকে দেখবো যে এর RGB কীরকম আছে। তো বন্ধুরা আমার কাছে এখন কম্পিউটার নেই, তো তার জন্য বন্ধুরা আমরা এরকম একটা OTG নিয়েছি, একটা মোবাইল নিয়েছি। তো কী করবো, আমরা OTGটা মোবাইলে লাগিয়ে নেব সাধারণভাবে, ঠিক আছে। লাগিয়ে নেওয়ার পর এটা সিম্পলভাবে ঢুকিয়ে নেব, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইট চলে এসেছে, আর পিছন দিকেও একটা লাইট আসছে, দেখতে পাচ্ছ লাল লাইট এটা আসে। আর এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক রং চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি এখানটায়। তো এর যে কালারিংটা একটু দেখুন, খুব সুন্দর অটোমেটিক কালার চেঞ্জ হচ্ছে, মানে এত সুন্দর কালারটা হচ্ছে অটোমেটিক, পুরো অনেক রং দেওয়া হচ্ছে, মনে হচ্ছে পরপর চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর একটু দেখতে লাগছে, ঠিক আছে। এবার দেখা এর কাজ কীরকম চলছে। তো বন্ধুরা আমি একটু ফোনটা কাছে নিয়ে দেখাচ্ছি, দেখো বন্ধুরা
এখান থেকে যে স্টারটা ওই যে তীর চিহ্নটা বন্ধু কত সুন্দর যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখান থেকে ক্যামেরা ওপেন করলে খুব সুন্দর ওপেন হবে যাবে, ঠিক আছে। তারপর এটা কেটে দিতে হবে, ঠিক আছে, কেটে চলে এলো। তারপরে বন্ধুরা আপনারা খুব মানে তাড়াতাড়িও কাজ হয়, ঠিক আছে, অন্য মাউসের চেয়ে মানে খুব সুন্দর কাজ হয়, ঠিক আছে। তো তারপরে বন্ধুরা এটা আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানটায় এটা আমরা দেখে নিয়েছি। নেক্সট কিবোর্ড। তো বন্ধুরা দেখুন এবার আমাদের কিবোর্ডের অবস্থা, কিবোর্ডটা আমি খুলে নিচ্ছি। ওকে, ঠিক আছে, কিবোর্ডটা আমি নিচে রেখে দিলাম, ওকে দিই। সবার প্রথমে আমি বলি লোগোর কথা, ঠিক আছে। লোগোটা বন্ধুরা খুব সুন্দর, এখানটায় লোগোটা দেওয়া আছে, আমি একটু জুম ফোকাস করে দেখেছি, ট্যাগে মানে সুন্দর একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে বন্ধুরা ওপরের দিকে দেখতে পাচ্ছ, এদিকে 8 জিবির ওপরে কি দেওয়া আছে। আমি বন্ধুরা সত্যি কথা বলতে গেলে আমি এর কিবোর্ডের ব্যাপারে কোনো জানি না, তো মানে কি নতুন নিয়েছি, তো তার জন্য আমি রিভিউটা করে দিলাম, ঠিক আছে, ওকে। তো তারপরে বন্ধুরা এখানে ডায়াল প্যাড 1 2, ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই যে সাউন্ড কোয়ালিটি বন্ধুরা খুব সুন্দর, ওকে, দেখতে পাচ্ছ। তো তারপরে এখানটায় বন্ধুরা দেখতে পাচ্ছ সেম টু সেম আছে, ঠিক আছে। এবং বন্ধুরা এর বেশি মানে টিপার যে এক্সপিরিয়েন্সটা আমি দেখেছি আমি অন্য কিবোর্ডে মানে ট্রাই করেছি, তারপরে এটাও মানে টিপে দেখেছি, এর যে পারফরমেন্স খুব সুন্দর বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে স্প্রিংয়ের ব্যবস্থা করা আছে, অন্য হিসাবে একটু দেখাচ্ছি, এখানে স্প্রিংয়ের ব্যবস্থা করা আছে, ঠিক আছে। স্প্রিংয়ে মানে চাপ দিলে, হালকা চাপ দিলে হয়ে যাবে, ঠিক আছে, একদম স্মুথ, মানে এত সুন্দর স্মুথ করা আছে আমি ভাবতে পারছি না, ওকে, এখানে দেখতে পাচ্ছেন। তো তারপরে বন্ধুরা এখানে আর কিছু নেই, মানে এবার আপনাদের বন্ধুরা দেখাবো এর 8 জিবি লাইটিং, মাউসে তো 8 জিবি লাইটিংটা দেখে দিলাম। তারপরে বন্ধুরা আপনারা কিবোর্ডের দেখাচ্ছি, ঠিক আছে, কত সুন্দর কিবোর্ডের যে পারফরমেন্সটা। আর বন্ধুরা আপনি দেখাচ্ছি পুরো গেমিং লুক দিয়েছে এখানটায়, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে পুরো গেমিং লুক দিয়েছে, ওকে, এখানে পুরো গেমিং লুক দিয়েছে পুরো বন্ধুরা, ঠিক আছে। আর সামনেও সেম টু সেম গেমিং পুরো লুক দিয়েছে, আমি এখানে দেখেছি এটা গেমিংয়ের জন্য, ঠিক আছে, দেখুন বন্ধুরা পুরো গেমিং লুক দিয়েছে। তারপরে বন্ধুরা আমরা এবার কেবিলের কথা বলবো, এর যে তার দিয়েছে তারটা কী রকম, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন এর তারটা খুব সুন্দর একটা তারও দিয়েছে এখানে, মানে বলা যাবে না, আর সাধারণ যে আপনারা কিবোর্ড ইউজ করেন সেখানে দেখবেন তার চেয়ে খুব সুন্দর এখানটায় তার থেকেও খুব সুন্দর কেবিল দিয়েছে এখানটায়। কেবিলগুলো দেখতে পাচ্ছেন, মানে এর উপরে কি, মানে এর উপরে যে মানে যদি তার কোনো সময় মানে হিট হবে না, এর যে জায়গাও খুব সুন্দর দিয়েছে। আমি এর তার দেখলাম খুব সুন্দর তার, মানে স্ট্রং তার দিয়েছে, মানে কোনো মতে ছেঁড়ার কথাই না। অন্য তার ছিঁড়ে যেতে পারে, কিন্তু এর বাইরে পলে মানে দড়ি জাতীয়, মানে প্লাস্টিকের দড়ি জাতীয় এটা দিয়ে বানিয়ে দেয়, ঠিক আছে। এবার পেছন ধারটা, ঠিক আছে, আমি এর পেছন ধারটা একটু জুম করে দেখাচ্ছি, ঠিক আছে, পেছন ধারে এরকম দেওয়া আছে কিবোর্ড। তো তারপরে বন্ধুরা এখানটায় ওঠানোর জন্য ক্লিপ দেওয়া হয়েছে, ঠিক আছে, যে একটা ক্লিপ, তো আর একটা আছে এদিকে, ঠিক আছে, এদিকে দুটো ক্লিপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ দুটো ক্লিপ। আর পিছন ধারের লুকটা খুব সুন্দর, পিছন ধারের লুক নিয়ে আমাদের কোনো কথা না, আমাদের সাধারণত সামনের ধারের লুক নেই, ঠিক আছে। তো এবার বন্ধুরা আমরা 8 জিবি লাইটের উপর চলে যাবে, 8 জিবি লাইটটা এবার কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা দেখুন কিবোর্ডটা আমি এবার যোগ করে নেবো, ঠিক আছে, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কোনো লাইট আসছে না, ওকে, এখানে ফোনেও কোনো দেখাচ্ছে না, তা আপনাদের ভয় হয়ে যাবে এটা হয়তো খারাপ হয়েছে, কিন্তু বন্ধুরা এখানটায় সুইচ দেওয়া আছে, ঠিক আছে, এখানে শুধু সুইচটা টিপে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা আলো জ্বলে গেছে। আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, আর লাইটটা দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে লাইটটা জ্বলেছে, ঠিক আছে। দেখুন এখানে খুব সুন্দর একটা লাইটের পারফরমেন্স দেখতে পাচ্ছ, এখানে যে 8 জিবি মনে হচ্ছে এটা যেন 8 জিবি। আর এখানে বন্ধুরা খুব সুন্দর যে টাইপিংটা যখন অন্ধকারে তখন খুব সুন্দর হবে। তো বন্ধুরা আমি একটু অন্ধকারে দেখাচ্ছি এর অন্ধকারের লুকটা কীরকম হয়, ঠিক আছে। দেখুন এর 8 জিবিটা খুব সুন্দর একটা 8 জিবি, আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানটায়, ঠিক আছে বন্ধুরা। দেখুন আমি সব লাইট জ্বালিয়ে দিয়েছি, এখানে কন্ট্রোলও সব করে নিয়েছি, এখানে শুধু 8 জিবিটা বন্ধুরা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা দেখুন আমি অন্ধকারে এই 8 জিবি যে স্টাইলটা খুব সুন্দর একটা লুক দিয়েছে এখানটায়, কমের উপরে আমি এর দামটাও লাস্টে বলবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর একটা লুক দিয়েছে, ঠিক আছে। তো আমি এখানে লাইটটা জ্বালিয়ে নিই, ঠিক আছে। তো বন্ধুরা দেখে নিলেন যে পারফরমেন্স কি সুন্দর, এর পারফরমেন্সটা, আর এর যে এই যে কিবোর্ড এবং যে এই যে মাউসের কম্বোটা, এটা আমার কাছে প্রায় 1500 টাকা পড়েছে। তো খুব সুন্দর একটা বাজেটের ভেতরে মাউস এবং কিবোর্ডের কম্বো এটা কিনে নিতে পারেন, এটা আমি আমার অ্যামাজনের লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা এখানে কিনতে পারবেন। আর এর যে পারফরমেন্সটা আমি খুব সুন্দর দেখেছি, তো তার জন্য আপনাদের এটা রেফার করছি যে এই জিনিসটা নিতে।
তো এত সুন্দর জিনিস তো আর বেশি বলবো না। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুরা, আমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।